हेलो माई वेलकम टू माई मिनी ब्लॉग देखते पारे अभी और मजार ভিউ কিতা কইতা মনে লাইক কমেন্ট শেয়ার সারা ফলো করিয়া দিও আর দেখতে থাকো কিলা লাগে কমেন্টও জানাইও সারাই ওলা মজার ভিউ দেখলে আমার ভিউ আজ করতে তোরা দেখাই মোর আগে ডিউটি যাওয়া তো বললাম তোরা দেখাই তারা আর কিলা লাগে হইতে পারি না আমার কিন্তু বহুত মৌসুম সিন লাগে বুঝছো কিলা মৌসুম আমি আমার ডিউটি যাইতে সবসময় হওয়া যায় আর রোডিগু তো আর জঙ্গলের মাঝখানে যাওয়া তাড়িয়ে আটিয়ে পাওয়া যায় সবসময় টপ টাইম বললাম সলমসন করে এক বানাইয়া দেখাই তারা আমার ফলো সকল করে ভিউ ভালো লাগবো আমার কিন্তু বহুত ভালো লাগে মেঘর ভিউ দি চলা সুন্দর লাগে দেখিয়া ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সারা ফলো করিয়া দিও আমারে নেক্সট ব্লগও পাইবাই চলো টাটা বাই বাই অনুবলক।